guys, what's up? Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমার ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই চেঞ্জ এন্ড আমিও সেরকম কোনো রকম মেকআপ বা কিছু করিনি। তো আজকে বেসিক্যালি আমি যেটা করব সেটা হচ্ছে আমার সোফাটাকে ক্লিন করব। তো সোফাটার আমার যা অবস্থা মানে লাইক লিটারালি মানে আমি বলে বোঝাতে পারবো না কি অবস্থা। হ্যাঁ, যখন অন্যরা কেউ আসে তখন আমি উপরে একটা কভার পেতে দিই, বাট লিটারালি সোফাটা ভীষণ নোংরা হয়েছে। তার মানে মেইন রিজন হচ্ছে টোগো, কারণ টোগো হচ্ছে যখন বাইরে থেকে হেঁটে আসে যতই ওর পা ক্লিন করে দাও তাও যত পায়ে নোংরা থাকে সব সময় সোফাতে উঠে পড়ে, ওর লালা পড়ে। তারপর ছোটোবেলা অনেক সময় ও বাথরুম করে ফেলতো সোফাতে, অনেকবার এরকম হয়েছে যে ও সোফাতে বমি করে ফেলেছে। আই ডোন্ট নো, ওর একটা টেন্ডেন্সি ছিল ছোটোবেলায় যে যখনই বমি পেতো ও হচ্ছে কি যে ডিরেক্টলি সোফাতে উঠে যেত আর সোফাতে গিয়ে বমি করতো। তো অনেকবার এই জিনিসগুলো করেছে। তো তখন আমি ইচ্ছা করেই ডিপ ক্লিন করিনি, মানে নর্মাল ঝাড়া তো সবাই করে, বাট ডিপ ক্লিনিং অনেক দিন হয়ে গেছে, অলমোস্ট 1 বছর হয়ে গেছে আমি করিনি। দিস ইজ বিকজ কি আমি জানতামই যে টোগো অনেক ছোট রয়েছে আর ও হচ্ছে কি যে নোংরা করবে। তো আজকে হচ্ছে কি যে আমি ভাবলাম যে নাও ইটস হাই টাইম সোফাটার এবারে একটু কিছু করা দরকার আছে। তো আজকে সেইটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে আমার সোফাকে ডিপ ক্লিন করি। আর যদি কারো কাছে ভ্যাকুম ক্লিনার না থাকে, দেখবে ইউটিউবে প্রচুর ভিডিওস রয়েছে ভ্যাকুম ক্লিনার দিয়ে বেকিং সোডা ছড়িয়ে, বাট আমার হচ্ছে কি যে কাছে কোনো ভ্যাকুম ক্লিনার নেই। তো উইদাউট ভ্যাকুম ক্লিনার একটু বেশি কষ্ট হয়, বাট ইজিলি সাফ হয়ে যায়। তো আজকে সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই হোপ ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে যাদের বাড়িতে সোফা আছে, নিজেরা ক্লিন করতে চাও তাদের জন্য। সো উইদাউট ওয়েস্টিং এনি টাইম, লেটস গেট ইনটু দ্য ভিডিও। সো ফার্স্টে এখানে আমি হচ্ছে 1 বাটি জল নিয়ে নিয়েছি অ্যান্ড দেন তার মধ্যে আমি একটা বডি ওয়াশ ইউজ করছি। তো বডি ওয়াশের জায়গায় তুমি যে কোনো লিকুইড ডিটারজেন্ট বা হচ্ছে কি যে শ্যাম্পু যে কোনো কিছু ইউজ করতে পারো। অ্যান্ড আই এম জাস্ট ক্রিয়েটিং সাম ফেনা অ্যান্ড নাও আই এম অ্যাডিং সোডা। তো সোডার জায়গায় যেটা করতে পারো সেটা হচ্ছে ভিনিগারও দিতে পারো, সেম এফেক্টই হবে। তো সোডা দিলে অ্যাকচুয়ালি হচ্ছে অনেক দিন পুরোনোর যে নোংরাটা রয়েছে সেটা বেরিয়ে যেতে হেল্প করবে। তো আমি এখানে 2 ছিপি দিয়েছি অ্যান্ড দেন আই এম অ্যাডিং হাফ লেমন। তো সোডা আর লেমন দুটোই হচ্ছে কি যে তোমার খুব সুন্দরভাবে নোংরাটাকে কাটাতে সাহায্য করবে। দেন ইউ নিড দিস কাইন্ড অফ ব্রাশ। তো আমার এটা অ্যাকচুয়ালি পা ঘষার ব্রাশ, তো সেটা দিয়ে ফার্স্টে যে ঝুলগুলো রয়েছে বা টোগোর যে লোমগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে আমি ক্লিন করে নিচ্ছি। নাও আমি একটা এরকম স্ক্রচ ব্রাইট নিয়েছি যার মধ্যে একটুখানি জালি আছে। তো তোমরা নর্মাল রাংতা টাইপের কিছু নিতে পারো অ্যান্ড দেন তোমাকে জাস্ট স্ক্রাব করতে হবে, কারণ যেহেতু কারোর যদি এই কভারটা খোলা যায় দ্যাট ইজ ওকে, বাট আমার এটা খোলা যায় না। তো আমি হচ্ছে কি যে হাত দিয়েই স্ক্রাব করছিলাম। এটা একটু টাইম কনজিউমিং আর একটু কষ্ট তো হয়, হাতটা ব্যথা হয়ে যায়, বাট ইয়েস পরিষ্কার হয়ে যায়। খুব ভালো করে তোমাকে ফার্স্টে স্ক্রাব করে নিতে হবে। অ্যান্ড যখন হচ্ছে কি যে স্ক্রাব করা হয়ে যাবে তখন একটা ভেজা কাপড় নিয়ে তোমাকে পুরো জায়গাটা যেটা তুমি সাবান দিয়ে স্ক্রাব করেছো সেটা মুছে নিতে হবে। তো আমি বেসিক্যালি একটা ভেজা কাপড় নিয়ে নিয়েছিলাম আর সেটা দিয়ে ভালো করে মুছে সাবান যেটা রয়েছে সেটা বার করে নিয়েছি। তো আমি একটা বাটিতে জলও নিয়ে রেখেছিলাম যাতে ওটাকে ভেজাচ্ছিলাম আর তারপরে ঘষে মুছছিলাম। সো দিস ইজ দ্য ফাইনাল রেজাল্ট। যখন আমি কমপ্লিটলি হচ্ছে কি যে শুকনো করে নিয়েছিলাম, 1 থেকে 1.5 ঘন্টা আমি নর্মাল ফেলে রেখেছিলাম পাখার তলায় শুকনো হতে। তো দিস ইজ দ্য ফাইনাল রেজাল্ট। তো যদি ভিডিওটা ভালো লাগে, একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে, অবশ্যই লাইক করো, কমেন্ট সেকশানে তোমাদের রিভিউ আমার সাথে শেয়ার করো। আর তার সাথে সাথে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও। সো দেখা হচ্ছে নতুন কোনো টপিকের উপর নতুন কোনো ভিডিওর সাথে। টিল দেন বাই বাই, লাভ ইউ, গুড নাইট।